পরিতারণ পাবন ভো বৈষ্ণু মে দূরম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসতি শ্রী গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সত্যি অসমীয় নেতৃত্ব কৃষ্ণ পাল ভক্তবৃন্দরণে মেরা যথাযথ নমস্কার পাবনকে জীবন চরিত और शिक्षा की कुछ स्मरण करने के लिए श्रीमद् भागवत में एकादश स्कंध में भी सुंदर एक श्लोक बताया गया कि परस्परान कथनम जब भक्त लोग एकत्रित होते हैं तब परस्पर स्मरण करते हैं और स्मरण कराते हैं। अभी अभी श्री महाराज जी तथा अपने जैसे गुरु भ्रातों ने গুরু মহারাজকে অতিমন্ত জীবন চরিত্র কথা শিক্ষা অপনে অনুভূতি এসব আমাদেরকে স্মরণ করায়া মানে গুরু মহারাজকে সান্নিধ্য অনেক সেবা দিছে অধিক কুছ প্রাপ্ত কিন্তু उस दिन नवदीप के बाद ही श्री महाराज जी कृपा करके अपने चरण कमल में स्थान दिया था मथुरा मठ में चलाया और फिर महाराज जी के साथ ही वो जाते थे नवदीप परिक्रमा और नवदीप परिक्रमा के उपरांत महाराज के साथ ही चले जाते थे अर्थात नवदीप में केवल ज्यादा से ज्यादा पांच दिन से अधिक अथवा सात दिन से अधिक नहीं रहता था और गुरु महाराज के सानिध्य और उनकी मुखारवण से हरी कथा श्रवण उतना ही दिन तक जब तक परिक्रमा आदि चलते रहते हैं उतना ही समय तक दुर्भाजा जी भ्रमण करते करते कभी कभी गुरु विष्णु के समुख हो जाता है। दुर्लभो मनुष्य देव नैनम करुंग सत्रावि दुर्लभ मन में वैकुंठ प्रिय दर्शन वैकुंठ यानी भगवत भक्त के सानिध्य हो ऐसे दुर्भाव हम लोग प्राप्त किया था और श्री महाराज श्री गुरुदेव ने यही आदेश दिया था जे सदा सर्वदा महाराज जी के चरण सन्निधि में रह करके उनसे शिक्षा आदि सब कुछ प्राप्त करें। श्री गुरुदेव ने यही बताया था देखो जैसे श्री गुरुभक्ति वक्ता ने बताया था जो मुझसे और श्री महाराज जी से कभी फिर मत दर्शन करना कभी कभी मन में भी ये आक्षेप गुरुदेव के ऊपर प्रकट करता था गुरुदेव आपसे दीक्षा लिया किंतु आपसे हरि कथा सुनने के लिए तो कोई सुयोग नहीं मिला क्यों शास्त्र में कहा है आदि गुरु मुखा हरि कथा श्रवण पहले गुरु जी के मुखारविंद से हरि कथा श्रवण करनी चाहिए किंतु आपसे तो श्रवण नहीं किया। उस समय गुरुदेव ने एक ही बात आपको बताया था जो आज का हृदय में वही है चैतन्य चरितामृत के श्लोक में कहते हैं दीक्षा गुरु के जन्म तो ही ताहर रूप शिक्षा गुरु के जन्म तो ही ताहर स्वरूप अंतरंग भक्त सृष्ट यही दुई गुरु दीक्षा गुरु और शिक्षा गुरु में कोई भेद मत करना गुरुदेव के यही उपदेश अर्थात गुरुदेव सदा सर्वदा यही कहते थे जिस महाराज के साथ हमें कोई भेद मत
मेरी कथा ही मानो उनकी कथा और उनकी कथा ही मेरी कथा है। उनसे जो कुछ सबक वही मैं नहीं और हम लोग देखा है गुरुदेव किस प्रकार महाराज के सम्मान नहीं दे रहे थे। मैंने तो महाराज के जीवन चरित्र पाठ तो कुछ भी है सरस्वती महाराज के मुखारण से ही श्रवण किया। विशेष करके गुरु महाराज के आविर्भाव तिथि के समय श्री महाराज जी कहते तुम लोग गुरु के क्या समझो। मैं तो हमने गुरु जी के साथ 50-60 साल संग किया तुम्हारे गुरु के बारे में मैं मेरा अनुभूति जो है वही बता दो। गुरु महाराज जी गुरु महाराज के अतिमत जीवन चरित्र का बताते थे ये वैष्णव के 36 गुण जैसे जैसे अभी माधुर्य का रूपिणी श्री महाराज जी वर्णन कर रहे थे वर्णन कर रहे थे वैष्णव के 26 गुण जो है वो 26 गुण में 26 गुण ही उसमें जो गुरु पाद पद्म में विद्यमान था कृपा सप्त समसार प्रदान ये समस्त जी गुरु महाराज के मूल तत्व थे। श्री महाराज जी ताकत तुम्हारे गुरुदेव इतना तो इसमें करोड़ों में सुन तक एक मूल तत्व थी। श्री महाराज जी ताकत थे मैं जीवन में एक अनुभव करके देखा हमारे गुरु महाराज एक समय थोड़ी साल की बात है 96 और उस समय एक ईश्वर के लीला आए थे और गुरु महाराज के पास बैठे और गुरु महाराज ने बोले ये आपके महाराज का नाम लेकर जो बोले विदेश में जाते हैं और हमारे गुरुपाद की और शिष्यों के कुछ डिस्टर्बेंस करते हैं आप तो बोले वेदांत समिति के आचार्य है और आप उनसे कुछ बात बताइए जैसे डिस्टर्बेंस ना करें। गुरु महाराज जी इतने सुनते गुरु महाराज करते हरे कृष्ण दो बार तीन बार गुरु देव का हरे कृष्ण फिर वो व्यक्ति गुरु महाराज के कमरे से बने गए। तब गुरु महाराज जी बहुत देर करके इन्हें बताया देखो जब भी मैं गौड़ीय वेदांत समिति के आचार्य तथा हमारे गौड़ीय वेदांत के सारे अधिकार और जो कुछ भी है सब सेक्रेटरी के ऊपर दे दिया आप एक काम कीजिए सेक्रेटरी के पास जाइए और उनसे निवेदन कीजिए। और गुरुदेव कहने हरे कृष्ण इसको निंदा गुरुदेव कभी नहीं सुनते थे वैष्णव चरित्र सराय पवित्र ये हृदय हिंग से तारे भक्ति विनोद नाथों पर से तारे सदा रहे मौन करें। गुरु महाराज के जीवन में हम लोग यही देखा और वही कृष्ण के लीला बाहर आ गए और बाहर आकर के वो काठक कठक के जो पेड़ था और उसके नीचे और मधुसर महाराज कृष्ण कृपा प्रभु वो क्या कर झाड़ू दे रहे थे गमछा पहन करके और उनके पूछा ये आपके गौड़ीय वेदांत समिति के सेक्रेटरी कौन है। पर देखो वो नाट मंदिर गए ना प्रवचन देने के लिए वही गौड़ीय वेदांत समिति के सेक्रेटरी उसके बारे में मिले ना तो बस यही करके बस पर उसके बारे में तो वृद्ध में मैं बोलना चाहता था और ऐसे करके वो चले गए और आए। इसी प्रकार गुरु महाराज अमानी मानव मैंने अपने अपने देखा साक्षात देखा जैसे की बात पत्र में बताया गुरु महाराज सब समय बोलते थे श्री महाराज जी मेरा गागिन शब्द व्यवहार करते थे मेरा अभिभावक जो है जो कुछ है श्री महाराज जी और हम लोग भी गुरु वेदांत समिति से जितने सीनियर ब्रह्मचारी सन्यासी ब्रह्मचारी इन्हें मुखार ने समर्थ किया था जे गौड़ीय वेदांत समिति की समिति में तीन जो है ब्रह्म विष्णु और महेश्वर जिस शास्त्र में कहते हैं ना कहते गुरु ब्रह्म गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव पर ब्रह्म तस्मिन श्री गुरु में बेहतरीन मायावाद नहीं और द्वैतवादी लोग अपनी व्याख्या करते हैं कि जिसमें दिखाई पड़ता है गुरुदेव वो ब्रह्मा के स्वरूप जैसे ब्रह्मा सृष्टि के कारण है उसी प्रकार गुरु पाद पद्म शिष्य के हृदय में मंत्र बीज आदि दे करके उनके भक्ति लता बीज को जो है उत्पीड़ित करा दे ये ब्रह्म के कार्य है। मेरे गुरुपाद गुरुदेव के कार्य थे ये ब्रह्म और शिव जी के कार्य क्या है हंस करना संहार करना और इसे विक्रम महाराज कहते हैं ये शिव शिव के भांति संहार कर रहे थोड़ी सी किसी के लिए कुछ दे गए और उन्होंने बहुत शासन कर रखे जिससे उनके गौड़ीय वेदांत समिति के लोग उनके कहा
में से एक शिव जी के रूप शिव जी का, और शिव महाराज के क्या करते हैं, नारायण क्या करते हैं, और उस सबके पालन पोषण करते हैं शिव गुरुदेव शिव महाराज जी, इन सब धर्म के पालन पोषण करते हैं, जैसे नारायण समस्त जीवों के पालन पोषण करते हैं शिव महाराज जी, हरि कथा श्रवण करके और अमृत के हृदय में शुद्ध भक्ति देखते और पालन पोषण करते हैं शिव गुरुदेव, कहते थे जो कुछ भी कुछ हो जाए सब महाराज जी पर प्रेरण करते थे, कोई भी दीक्षा नहीं तो अपने जीवन की अनुभूति बता दो, दीक्षा के समय हम लोग कई सौ देश व्यक्ति थे, हम लोग गुरु महाराज के पास कमरे में गए दीक्षा लेने के समय गुरुदेव ने कहा पहले नारायण के आदेश थे, उनके आदेश बिना मैं किसको दीक्षा नहीं दे सकता, जो आचार्य जो है तथा कभी अपने जीवन में ये उन्मान भी जाते थे मैं आचार्य सब कुछ चुप भार जो है सब महाराज के ऊपर दे देते थे, और उन्होंने क्या करते थे और यही उपदेश देते थे उनके आदेश पालन करो, उनके लिए जो कुछ भी है वही सत्य है, इसलिए गुरु महाराज जी मैंने देखा जब श्री महाराज जी मथुरा से नवद्वीप लौट रहे थे गुरु महाराज श्री महाराज के किस प्रकार आदर्श आदि और उनके सम्मान कर रहे थे, ये गुरु भ्राता के प्रति ऐसे आदर्श स्नेह और सम्मान आप तब किसी मन में किसी हम लोग नहीं देखते, मैंने देखा साक्षात गुरुदेव साक्षात धन्यवाद प्रणाम करते थे महाराज जी जब लखनवी तोरण से जब प्रवेश करते थे श्री महाराज जी, और उस समय गुरु महाराज जी वाराणसी से निकल करके आ रहे थे उस समय और आके साष्टांग दंडवत करते थे, ये सब देखने के सुनने को मिला वैष्णव के किस प्रकार व्यवहार, ये सब वैष्णव के व्यवहार हम लोग देखते जब भी उन्हें शिक्षा देते हैं वैष्णव के किस प्रकार कैसे कोई कुछ साल पहले गुरुदेव ने और इटली में वो एक सौ एक भक्तों ठाकुर कीर्तन व्याख्या कर रहे थे वैष्णव देविया चरणे पड़ी हृदय बंधु जानी, वैष्णव देख करके मैं साक्षात धन्यवाद करेंगे और अपने को हृदय के मित्र जानते थे गुरुदेव, जब श्री महाराज जी जब इटली में इसी शब्द को अटा भक्तों ने इस कीर्तन के व्याख्या कर रहे थे मैंने देखा वहां महाराज के कैसे कैसे पूरा आदि ये सब भाग नहीं और वही चिंतन करने लगा जो आज से कम से 20-22 साल पहले श्री महाराज जी हमारे गुरु महाराज जी प्रति कैसे आदर करते थे, गुरु महाराज जी और श्री महाराज जी जब एकत्रित होते थे उनकी उनकी आवाज आलोचना उनकी क्रिया आदि ये सब अनुकी ये समस्त सिद्धांत यह करनी कभी कभी करते थे गुरु महाराज जी हास्य परिहास कर श्री महाराज जी हास्य परिहास देखो गुरु वैष्णव के कैसे कहा जाता है प्रेम कुंडल प्रेम महाराज जी हंसते थे शिव महाराज जी इस प्रकार त्रिविक्रम महाराज जी ऐसे बात कभी कभी हम लोग समझ नहीं पा रहे थे जब पहले पहले जब गुरुदेव के थे शिव महाराज जी साथ त्रिविक्रम साथ हमारे साथ मिलते थे कभी डाकते थे झगड़ा करते थे किंतु वास्तव नहीं है किंतु प्रेम सही समृद्ध भाव गुरु भ्राता के प्रति ऐसे समृद्ध भाव होने से तब तो वैष्णव होता है, इसलिए तो श्री महाराज जी अपने प्रवचन में कहा था कि जब तक श्री गुरुदेव और महाराज जी तब तक रहे तब तक गौरी वृंदावन के समित्र में ऐसा कोई व्यक्ति नहीं था जो श्री विचार में कुछ बोले, गुरुदेव हमें अपने गुरुदेव के यथावन से एक गुरुदेव को देगा, जब गुरुदेव और श्री महाराज जी एक ही स्थान पर बैठ रहे थे कि सबने थोड़ी मन में राधा कृष्ण के समय महाराज जी कहते महाराज आप कुछ बताइए, गुरु महाराज जी आप गई और दिन ही आप है आप
चरण कम और उनकी जो कुछ भी है जो कुछ अच्छा मुक्त जो कुछ भी प्रकाश हम श्री महाराज के महाराज के संत में सब कुछ हम लोग दर्शन करते हैं। आज महाराज जी हम लोग आशीर्वाद करें दूसरे हम लोग आशीर्वाद करें जे धर्म जन्मान में उनकी सेवा प्राप्ति हो वंशा Person is done, then I will do aarti और इसके बाद में आरती होने के बाद में पुष्पांजलि देंगे and directly you all to come at 10. There are so many bhakta, बहुत से वक्ता के विशेषकर उनके पास से विक्रम महाराज ने संबंध में बोला गए न संबंध में बोला होते अतः सब लोग दस का समय पहुंच गए जबन शादी को बेहतर श्री गुरु चरण
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে হরে
কোকিলের ন্যায় সুমধুর এবং বিশ্বভাষী হতে পারি
করলেই আমাদের জীবনে কিছু প্রাপ্তি সম্ভব। কৃপালু অকৃতজ্ঞ সত্যসার সম নির্যোগ প্রদানার যে সকল বিশেষ গুণ বৈষ্ণবের মধ্যে বিদ্যমান, শ্রী অর্জুন মহারাজ তার কৌজন্য প্রকাশ করেছেন নিজের জীবন বা আলো পাতের মাধ্যমে। শুধুমাত্র তিনি যে আচার্যিকা করেছেন এমন কথা নয়, বাইরের দিকে আমরা তাকে আচার্যিকা দেখছি কিন্তু অন্তরে সদা সর্বদাই উনি বিশেষভাবে বিবাহিত। সেই জন্য প্রায় বিশেষ ক্ষেত্রে বিশেষ অনুশীলনের জায়গায় তিনি বলতেন, রাধাপক্ষ ছাড়ি যেজন সেজন যেভাবে সেভাবে থাকে, আমি তো রাধিকা পক্ষ পাতি সদা গোপু নাই হেরি থাকে। কি বোঝাতে চেয়েছেন, কি জানাতে চেয়েছেন সেগুলি ছিল ব্রহ্মাণ্ডের সঙ্গে আমরা বিশেষভাবে অনুধান করার সুযোগ সুবিধা না পাওয়া সত্ত্বেও পরবর্তীকালে শ্রী মহারাজকে তিনি কমল সঙ্গী করতেন। যদি ভালো চাও, যদি আত্মকল্যাণ চাও, শ্রী নারায়ণগঞ্জের সান্নিধ্য লাভে নিজেদেরকে ধন্যবিধন্য করো, অন্যথায় মজুরের মঙ্গল নাই। তার সারা বিশ্ব শ্রী মহারাজের বিশেষ যে ভবিষ্যৎ বাণী তার বর্তমান সাক্ষী এবং সাক্ষরতা দেখে যাচ্ছে। এই কথাটি আমি তাঁর চরণে পুরো পুরো ধন্যবাদ করতে জানিয়ে আমি ছায়াবলের ভয় হয়েছে কতটা আনন্দের বৈষ্ণবের ভাই ব্রহ্মচারী তিনি পূজ্যপাদ ভগবান মহারাজ সম্বন্ধেও এবং প্রভুজ্ঞ মহারাজ সম্বন্ধেও তার গুণাবলী কীর্তন করেন, তার বিচারকে পুষ্পাঞ্জলি প্রদান করেন। ओमज्ञानतिमिरानन्दस्यज्ञानन्दनमसलाकया चक्षुर्मिलितं येन तस्मै श्रीगुरवे नमो गुरवे पूर्णचन्द्राय राधिकायै तदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः। मञ्चाकल्पतरूपश्च कृपासिन्धुभ्यैव च পতিতানাম পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বাগ্রে পরমারাধ্যতম রূপা পদ্ম বিত্রলাভিষ্টং বিষ্ণুপাদষ্টোত্তর সহস্রশিম ভক্তিদান্ত বামন কৃষ্ণ মহারাজের পাদ সরজে দিনাদি দিনে অনন্তপি সাষ্টাঙ্গ ধনবদনাদি জ্ঞাপন করি। তৎপশ্চাৎ আমার উদ্ধারকর্তা নিত্যলাভ ভক্তিবেদান্ত ত্রিবিক্রম মহারাজ তার শ্রী চরণ সাজে অনন্ত ষষ্ঠাঙ্গ দণ্ডপত প্রণতি জ্ঞাপন উপস্থিত শিল মহারাজজি নারায়ণ সিং মহারাজের শ্রী চরণ সাহায্য আমার জ্ঞাপন উপস্থিত গুরু ভ্রাতাগণ সমস্ত বৈষ্ণব সজ্জন বৃন্দের মাতৃবৃন্দের চরণ যথাবিহিত প্রণাম ধন্যবাদ জ্ঞাপন। আজ সৌভাগ্যের দিনও বটে, দুর্ভাগ্যের দিনও বটে। আজকের যত কথা গুরুবর্গের গুরু বৈষ্ণবের চরিতাবলী শ্রবণ করছি, তত উত্তরোত্তর নিজেদের সৌভাগ্য আমার মনে করছি নিজের জন্য।
আবার সাক্ষাৎ রূপে রূপা পদ্ম এবং ত্রিভিজ্ঞ মহারাজকে অনুভব করতে পারছি না, তার জন্য আমার অনেক কষ্ট হয়েছে। আমাদের অন্যান্য গ্রুপ ভ্রাতা গণ্ড বহু কষ্ট আমরা উপলব্ধি করতে পারছি, অনুভব করতে পারছি। কেউ ভাষায় প্রকাশ করতে পারছেন, কেউ ভাষায় প্রকাশ করতে পারছেন না, কিন্তু অনুভব হচ্ছে সবকিছু। যার সঙ্গে যত সম্বন্ধ ঘনিষ্ঠতা যত তীব্র তত বেশি তিনি বিরহ সম্বন্ধ সবকিছু অনুভব করতে পারেন। সবকিছু ভাষা দিয়ে প্রকাশ করা যায় না, অনুভবই হল আসল জিনিস। শ্রী গুরু মহারাজ তার অনন্ত চরিতাবলী অনন্ত গুণাবলী, যিনি জন্মস্থান থেকেই এবং প্রকট থেকে অপ্রকট পর্যন্ত সমস্ত জীবনটাই গৌড়ীয় মতে অতিবাহিত করেছে, তার কথা বর্ণনা করতে ততোধিক সময় লাগবে, বর্ণনা শেষ করতে পারা যাবে না। কিছু কিছু দিক নির্দেশ, কিছু কিছু নিজস্ব অনুভব, তার দ্বারাই আমরা তার চরিতাগুলি প্রকাশ করার চেষ্টা করছি নিজের নিজের আত্মকালের জন্য। স্মৃতি বহু, তাদের গুরু মহারাজের সঙ্গে আমাদের প্রায় 30-40 বছরের সম্বন্ধ, 10-30 মিনিটে বলে বোঝাতে যাবে, অথচ এর মধ্যেই আমাদের অনুভব বোঝাতে হবে। সর্বপ্রথম আমি গুরু মহারাজের সম্বন্ধে কিছু কিছু আমার নিজস্ব অনুভবের কথা বলছি, জানি না সেটা ঠিক কিংবা ঠিক। সর্বোপরি মহারাজ আছেন, উপস্থিত আমার সংশোধন করে এই উদ্দেশ্যে আমি নিজের অনুভব কিছু বর্ণনা করার চেষ্টা করছি। গুরু মহারাজ খুব বাল্যাবস্থায়, শৈশব অবস্থা থেকে সামান্য বাল্যাবস্থায় যখন এসে উপনীত হয়েছেন, তখনই তার পূর্বাশ্রমে পাকা ছিলেন, যাকে আমরা নার্সিংহ মহারাজ বলে জানতাম, ভক্তিকুশল নার্সিংহ মহারাজ, তারই পরিচয়ে পরিচিত হয়ে তিনি মঠে এসে উপস্থিত হন গুরুপাদের সান্নিধ্যে। তার মাতা ছিলেন খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্না, অদ্ভুত শাস্ত্র জ্ঞান, সংস্কৃত ইংরাজি সব ভাষায় তিনি কথা বলতে পারতেন। তার কাছে বাল্যাবস্থায় তিনি কাটিয়েছেন, পরবর্তীকালে গুরুপাদের চরণে এসে উপস্থিত হয়েছেন। খুবই বাল্যাবস্থা, 9.5 বছর বয়স যখন ভালো মন্দ বোধের উপায় হয়, ভালো মন্দ তখন বুঝতে শেখেন, সম্পূর্ণ একটা মাটির খেলার মতন তিনি এসে উপস্থিত হয়েছেন। এরপরে গুরু বৈষ্ণব তাকে কি দেখে কি পরিণত করেছে অনুভব করেন, আমি অতিমন্ত চরিত্র সম্বন্ধে বলতে পারব না। তার অতিমন্ত চরিত্রটা তিনি জগৎকে দেখালেও আমরা দেখতে পারব না, যেহেতু আমরা ভূমিকা আছে, প্রাথমিক ভূমিকাতে আছে, আমি সেদিকে বেশি যাব না। তার সঙ্গে তার জীবন দিয়ে তিনি কিভাবে জগৎকে আমাদের উন্মুখ করেছেন ভগবানের দিকে, এইটুকু শুধু আলোচনা। সেই ছোটবেলায় এসে পরম গুরুদের সঙ্গে তার বিশেষ সম্বন্ধ হয়, ভক্তি প্রধান কেশব মহারাজের সঙ্গে সেবক সূত্রে। তারপরে তিনি স্কুলে যখন ভক্তি বিনোদ ইনস্টিটিউট পড়াশোনা করেন, তখন ভক্তি কেবল অনিল সিং মহারাজ ছিলেন প্রধান শিক্ষক, তিনি ছিলেন সেই বিদ্যালয়ের সর্বপ্রথম 1 নম্বর ছাত্র, খুব অনুগত, কিন্তু সেবার ভার কিছু, সেবা ছেড়ে তিনি কখনো পড়াশোনা করেননি, কখন পড়াশোনা করেছেন এটাও জানত। যা শুনতেন একবার দ্বিতীয়বার তাকে ভুলাতে পারতেন না, এমন সুখী হয়েছিলেন সেই ছোটবেলা। হরলী মহারাজের খুব প্রিয় ছিলেন ছাত্র, পরম গুরুদের কাছে থেকে তিনি তার সমস্ত সেবা অন্যান্য গুরু বৈষ্ণবের সেবা সব শিক্ষা লাভ করেছেন। তিনি বলতেন যে আমিও ছোটবেলায় এসেছি, তুমিও খুব ছোটবেলায় এসেছো, আমার তখন 10 বছর 10.5 বছর বয়স, আমি তার
সশরীরে এসে তার পদাশ্রয় দূর করি। তার আগে আমার বহু সম্বন্ধ তার সঙ্গে আছে, কিন্তু আমি নিজেকে সমর্পণ করতে পারিনি, সেখানে কিছু বাধ্যবাধকতা ছিল। যখন তার সান্নিধ্যে আসি, তার কাছে জানতে চাইতাম যে আমরা তো আমি তো খুব ছোটবেলায় এসেছি, আপনারও জীবন খুব ছোটবেলা থেকে, যেটা ছেড়ে এসেছি সেটা আর কোনোদিন গ্রহণ করবো না। তাহলে রবীন্দ্র ঠাকুর বলেছেন, বান্তাসি ভাবে বমি যখন করেছ আর বমি কখনো খাওয়া যাবে না। অর্থাৎ সংসার যখন একবার ত্যাগ করেছি আর পুনরায় কোনোদিন সংসারে যেতে পারা যায় না। তাহলে আমার নিজের জায়গায় নিজের প্রতিষ্ঠান নিজে কি করে আমি রক্ষা করবো নিজেকে, তাতে যখন আমি যখন নিজে ব্যক্তিগত ভাবে তাকে প্রশ্ন করতাম, তিনি বলে আমার জীবনে এরকম উদ্ধার তখন হয়েছে, তোমাকে বলে আমার পথ অনুসরণ করতে হবে। তখন বললেন কি গৌরী আমাকে বাস করতে গেলে সর্বপ্রথম হচ্ছে গুরু বৈষ্ণবের গাল সহ্য করতে হবে, প্রভাব তীব্র মার সব কিছু সহ্য করতে হবে, বৈষ্ণবের গাল আর জোরের গাল। এই ছোট্ট কথার মধ্যে দিয়ে তিনি নিজের প্রমাণ দিয়ে, নিজের ব্যক্তিগত জীবনের প্রমাণ দিয়ে আমাদেরকে সাহায্য করেছিলেন। সেইভাবে যা থাকতে পেরেছে, সেই সয় যে রয়, যেই সয় সে রয়, সেইগুলো যারা অনুভব করে আজও পর্যন্ত টিকে থাকতে পেরেছে, তারাই আজ মহিম হয়ে গেছেন। ব্রহ্মাণ্ড ধরিতে তারিতে সত্যি ঘরে ঘরে জনে, তারা একজন ব্রহ্মাণ্ড ধারণ করছে, আজ থেকে আমার গৌরব। গুরু মানুষকে পাচ্ছি না, তিনি রত্ন তৈরি করে দিয়ে গেছেন, তাদের হৃদয়ের বিরাজ করছেন, তারা মুখ ভাড়াতে পারলে মুখ ফাটিয়ে দেখাতে পারবেন, কিন্তু সবাই উপলব্ধি করতে পারছে। আজ গুরু মহারাজ একজন নয়, গুরু মহারাজ বহু গুরু তৈরি করে দিয়ে গেছেন। আমার আপনার গুরু হইয়া তারও এই দেশ চৈতন্য মহাপ্রভু যেরকম জগৎকে বিশ্বকে প্লাবিত করেছেন, আর গুরু মহারাজও তেমনি সমস্ত বিশ্বকে প্লাবিত করছেন, তার শিষ্যকে গুরু তৈরি করে। তিনি বলতেন আমার কেউ শিষ্য নয়, প্রভুপাদ শিখে একই কথা বলতেন, আমার কি শিষ্য নয়, তোমরা সব আমার আপন, তোমরা সব আমার মানব, গুরুর সেবা ভয় মান্য আপনার। ছোট ছোট কথার মধ্যে তিনি বোঝাতেন, কখনো গুরু ভাইয়ের ছোট হোক বড় হোক তাদের অপমান অবহেলিত করবে না, তাদেরকে সম্মান করবে। যেহেতু যত বেশি গুরু বৈষ্ণবের সে প্রতিবিধান করে সে তত বেশি বড় সেবক, এই ভাবে নির্ণয় হয়েছে। গুরুর সেবক হয়ে মাননা আপনারা এই শিক্ষা দিচ্ছেন, নিজেকে দিনাতে দিন বলে জানবে, কখনো কারোর মাথায় চড়তে যাবে না। যতই তোমার পাণ্ডিত্য থাক, যতই তোমার যোগ্যতা থাক, নিজেকে সবসময় দিনাদুখী দিনাদুখীর চেয়েও দিনাতে দিন ভাববে, সকলকে দণ্ডবোধ করবে, সকলকে প্রণাম করবে, তবে তুমি রক্ষা করতে পারবে নিজের ঘরে দেখতে পারবে। আগে তো মনে থাকতে হবে, তারপর তো অগ্রসর। তাই গুরু মহারাজ বলতেন যে বৈষ্ণবের সে বাণী, কঠোর বাণী কুঠারের মতন, কখনো কখনো সহ্য করা যায়, কখনো কখনো আমরা সহ্য করতে পারি না, মনে হচ্ছে আর থাকতে পারা যাবে না, কিন্তু কেউ কেউ থেকেছেন, সবাই না হলেও কেউ কেউ থেকেছেন, তারাই আজ মহিম হয়েছেন। এমনই গুরুদেবের অদ্ভুত অদ্ভুত বাণী বহু সহায়তা করেছে ভজন পথে আমার। তার কাছে যখনই দণ্ডবোধ করতে যেতাম, হাজার হাজার ছেলেদের উপর সবচেয়ে আমি শিশু বলে ছোট বলে আমাকে বলে দিতেন, আমি তো ধরতে পারছি না, বড় সবাই আছে আমি সবকে এগুলো পাচ্ছি না, খুঁজে খুঁজে টেনে নিলেন, কাছে টেনে নিয়ে বললেন সবাই উন্নয়ন হলো তুমি একটা পারবে না, তুমি ছোট জানো, নিশ্চয় হলো পাপিষ্ঠ, তুমি হলে কনিষ্ঠ। আমি যেমন সকল বৈষ্ণবের সেবা করেছি নিজে হাতে, তুমি যেমন কনিষ্ঠ হয়ে সকলের আদেশ পালন করবে, তোমার জীবন ধন্য হয়ে যাবে, সকলের কাপড় কাচবে, সকলের পদসেবা করবে, সকলের আসন পাতবে, সকলের সকল বৈষ্ণবের সেই উচ্ছিষ্ট ভোজন করবে এবং সমস্ত কিছু ধৌত করে তাদের সেবা সহায়তা করবে, তোমার কোনো গুণের দরকার নেই,
তোমার কোন যোগ্যতার দরকার নেই, তুমি যা এসেছ তাকে দিয়ে আমরা ভগবানের কাছে পৌঁছে দিতে পারব। আমি তার দায়িত্ব নিলাম, আমি বলি আমার তো কোন যোগ্যতা নেই, আমি তো মূর্খ সমর্থ অজ্ঞের অঙ্গ, আমি তো ভাষা বুঝতে পারি না, বলে আমার কথা শ্রবণ করো, শ্রবণ করো, এর মধ্যে ভুলভ্রান্তি তোমার দূরে যাবে, নিত্য শ্রবণ করো, পাণ্ডিতের আবশ্যকতা ওগুলো দূরে দেখ করো, মন্দিরের বাইরে রেখে এসো, প্রাপিত অভিমান ওই যোগ্যতা আমার কোন মূল্য নাই ভক্তির জগতে, কেবল যোগ্যতা আছে সেবা যোগ্যতা চাই। আর ত্রিবিক্রম মহারাজ বলতেন সুখ সেরা সেবা যোগ্যতা থাকলে হবে না, তার মধ্যে তিনি বলতেন যদি নির্বলী হোক, এই কথাটি বারবার বলতেন, যদি তুমি নিষ্কপট ভাবে যদি গুরু বৈষ্ণবের নিরন্তর সেবায় যদি নিজেকে ব্যবহৃত করতে পারো তাহলে সমস্ত সম্পদের অধিকারী হবে, উত্তরাধিকার সূত্রে অর্থাৎ ভগবত সম্পদের অধিকারী আমরাই তো মানিয়ে যাব। কখনো গুরু বৈষ্ণব কখনো গুরু মহারাজ বলতেন আশ্রমে লইয়া ফলে তারে কিছু নাই তাহলে আর সব মরিয়া থাকবে, কখনো আশ্রয়হীন হবে না, সদ্গুরু পদাশ্রয় যখন করেছ জন্ম জন্মান্তর সেই আশ্রয়ের ধরে থাকবে, কখনো ছেড়ে যাবে না, এই প্রতিজ্ঞা নিয়ে মঠে আসবে, এই প্রতিজ্ঞা নিয়ে মঠে থাকবে, তাহলে একদিন না একদিন ঠিক সেই গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবে। অদ্ভুত ছোট ছোট কথার মধ্যে বুঝাতেন, কাছে ফিরে গিয়ে বলতেন দেখো সকলের মাঝে সকলের সামনে বলতেন কি দুঃখ হয় হয় হরিদাস হরি নাই পায়, তিনি দুঃখ অনুভব করতেন আমার জন্যে, এই আমার সত্যকে আমি নিজেকে ভগবান আমার যা দুঃখ তার থেকে বেশি তার দুঃখ, তুমি পিছিয়ে পড়েছ তোমার আমি ট্রেন আগে নিয়ে আস, তাই বলছেন কি দুঃখ হয় হয় হরিদাস হরি নাই পায়, আমি তো বুঝতে পারতাম না ভাষা, তুমি উদ্ধার হতে পারবে না, আমি তোমার উদ্ধার করব, আমি তোমার উদ্ধার করতাম, আমি দায়িত্ব সব কথা তো কখনো বুঝতে পারব না, তখন তিনি তাকে জানতে পারেনি বুঝতে পারেনি, স্বাভাবিকভাবে মিশেছি স্বাভাবিকভাবে তো জিতেছি, কিন্তু তখন মর্যাদা দিতে পারেনি তাকে, আজ অনুভব হচ্ছে আজ হায় হায় দিচ্ছি কি পেয়েছিলাম আজ কি হারিয়েছি আর অনুভব করতে পারছি, কিন্তু বুক ফাটিয়ে দেখাতে পারছি না, তখন গুরু বাইদের সঙ্গে অ্যাপ্রিসিয়েট করি আলিঙ্গন করি, তোমরা তো সম্পূর্ণ পাল বলেন তোমরা কি বলার সময় আমি কেন ভয় আমার সত্য মনে হয় যে আমার শেষ করে দিই, কিন্তু আমার গুরুদেবের পানি আমাকে বাঁচিয়ে রাখে, তুমি আগে চলে যাবে মহারাজ বলতে তুমি এগিয়ে যাবে আমাদের থেকে কত সম্ভব না, ঘোড়া ডিগ্রি কখনো ঘাস খেতে যেও না, আমাদের পিছনে পিছনে এসো ভাই তম পাশে পাশে আমাদের আনুগত্য এসো, আমাদের ছেড়ে কখনো যেও না, আমরা দায় বলতে তোমাকে কখনো আমরা ছাড়ব না, আয়ুষ্যের আশ্রয় দিয়ে সেই রকম ভাবে পূর্বের মতন সেরকম যদি ভোজের পথে অগ্রসর করা আছে, আমরা সব হয়ে এখন শুধু মহারাজের চরণে পড়ে আছি, সর্বহারে হতে চলেছি, জানি না কতদিন বেশি থাকতে হবে না, কিন্তু তার আগে যদি চলে যেতে পারে নিজেকে উন্নত ভাগ্যদের সঙ্গে করবে তবে নিজেকে উন্নীত করতে পারবে, নতুবা তোমার সব পিছিয়ে
অজয়রাজে টিসি পড়তে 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 আবার সেই নরম যন্ত্রণা বন্ধ করতে হবে, এমন ভুল আর কখনো বলছেন খুব দেখো না, খুব বলো না, খুব শ্রবণ করো না, কিন্তু তথাপি কান তো খোলা, চোখ তো খোলা, দেখতে হচ্ছে, তাই বলছে চোখে দেখবে কানে শুনবে কিন্তু মুখে কিছু হবে না। অদ্ভুত কথা, এসব কোন শাস্ত্রে নাই, মহাপুরুষের অদ্ভুত বাণী, অনুভবের বাণী। তাই বলছেন দেখলেও বলতে যাবে না, হজম করতে শেখো, কিছু কিছু কথা আছে সেটা হজম করতে শিখতে না, যা পেলাম তাই বলে দিলাম, অন্যের উপরে চাপিয়ে দিলাম, এমন করলে বিবাদ সৃষ্টি হবে, কিছু লাভ হবে না, হজম রাজ্য থেকে সুখী হয়ে যাবে। বলছে কিছু কিছু কথা নিজের মধ্যে হজম করে সব ধরুন হয়ে যাবে। আরো অন্তর্গত কথা আছে, তিনি বলতেন ছোট ছোট কলির মধ্যে দিয়ে বুঝাতেন, এগুলো আমাদের বৈষ্ণব শাস্ত্রেরও নাই, সব শাস্ত্র থেকে চয়ন করতে বহু মধ্যে অভ্যাস করেছেন, বহু পড়েছেন, বহু শুনেছেন। বলছেন পৃথিবীর লোক ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেটা আছে ভালো বাসাবাসি সেই দেশে প্রাণ যেতে চায়, তাহলে জগতের ভালোবাসা নাই, মিথ্যা ভালোবাসা। ত্রিকুমারে বলছেন তোমার আমার ভালোবাসা মুসলমানের মুরগি ভাষা, ছোট ছোট কথার মধ্যে যে যাকে পায় ঘর ভেঙে খায়, সংসার হলো বাগ বাগে নিয়ে খেলা, যে যাকে পায় ঘর ভেঙে খায়, এটা হলো তিরিক্ষ মহারাজের ভাষা। গুরু মহারাজ বলছেন তিরিক্ষের ভালোবাসা নাই, একটা পাগল সেও ভালোবাসা বোঝে, সে যেখানে ভালোবাসা পায় সেইখানে সুস্থিত যায়, আর আমরা তো বোধ সম্পন্ন ব্যক্তি, ভালোবাসা তো বুঝি, কিন্তু জাগতিক যে ভালোবাসা, প্রাকৃতিক জগতের যে ভালোবাসা মিথ্যা ভালোবাসা। উদাহরণ কিন্তু বলতেন যে জগতের ভালোবাসা প্রকৃত ভালোবাসা নাই, এই জন্যে প্রাণ ছটফট ছটফট করছে, প্রকৃত ভালোবাসা কোথায়, সেটা হলো অপ্রাকৃত জগৎ, বৈকুণ্ঠ জগৎ। প্রকৃত বৈষ্ণবের কাছে সেই ভালোবাসা আছে, সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, শ্রীকৃষ্ণ চরণ, যে প্রেম ভক্তি দাতা আমাদের উদ্ধার কর্তা, সেই হল পরম বান্ধব, যিনি ভগবানের পাপকর্ম থেকে আমরা যে আজকে ছুত হয়ে এসেছিলাম, আবার অচ্যুতের সন্ধান দিয়েছেন, আবার অচ্যুতের পাপকর্মে সংযোজন করে দিয়েছেন, সুতরাং অচ্যুতকে আর আমরা ছাড়া চলে গেছে। এই জন্য আমাদের গোত্রও পাল্টে গেছে, আমরা ছিলাম বিভিন্ন গোত্রে, সমবেত হয়ে এখন হয়েছি অচ্যুত গোত্র, আর কখনো ছুটি হবে না যদি আমি তাকে ধারণ করে থাকি, যদি আমি আশ্রয় করে থাকি, নতুবা সেই আবার অচ্যুত গোত্রে চলে যাবে। সুন্দর সুন্দর কথা, ছোট ছোট ভাষার মধ্যে নিয়ে বুঝাতে ধন্যবাদ মাসা দুগলাকে হাসি, এ তো সাধারণ শাস্ত্রে দেখা যায় না, মহাভারতে পাওয়া যায় না, গীতা ভারতে পাওয়া যায় না, অদ্ভুত অনুভবের কথা। সাধকে সরে চোরকে মারে, চোরকে চোরকে সরে সাধকে মারে, অতীতকে লাগায় হাসি, ধন্য কলিজু তেরিতা মাসা দুগলাকে হাসি, তিনি দুঃখ পেয়েছেন আবার হাসছেন, অদ্ভুত কলি। গৌবা লোকে কুত্তা পালে, গরুর দুধ দিয়ে কুকুরকে পালন করছে, বৎসরায় পোকা বাছুর গুলো না খেয়ে মরে যাচ্ছে, অদ্ভুত কথা। আর গৌবা লোকে কুত্তা পালে, গৌবা লোকে কুত্তা কুত্তা পালে, বৎসরায় ভুকা, আর একটা বলি আছে সালে কো উত্তম খিলায়, পাপ করায় ভুকা, আর ভুকা ভদ্রলোকে খেতে দেয় না, সালাকে খাওয়াচ্ছে, তার আত্মীয় খাওয়াচ্ছে, স্ত্রীর সঙ্গে সম্বন্ধ, স্ত্রীর বাবাকে বাবা বলে রাখছে, আর নিজের বাবা নিজের ছেলেকে নিজের ভাইকে তার বাণী এমন দর্দন্ডতা, বাণী হৃদয়ের মর্মভেদি প্রবেশ করে, সে আর কখনো ভুলে যাওয়া যায় না। গোরাস গালি গালি থেকে সোনা পরিচাল গায়ে বেকার, অদ্ভুত অদ্ভুত কথা আছে, গরুর দুধ বাজারে সেটা চলে না,
আর হলির মধ্যে ঢুকে আছে মদের দোকান, সেইখানে গিয়েছে গরুর দুধ বিক্রি করে মদ খাচ্ছে। সাত সাতটা এটা মারা লাগা না, ওখানে আর একটা কথা আছে, সেটা বলছেন অন্যদিকে চলে যাচ্ছে, চিল চড়ায় আসে সেখানে প্রীতি আছে, আর যার প্রীতি পাবো না সে প্রীতি পাবো না। বলিযুক্ত উৎসব উল্টো বিচার চলছে, সাধুকে ধরে মানুষকে তিরস্কার দিয়েছে আর জোরের প্রশংসা করছে, জোরকে সরে সাত কমালে অতীতকে লাগায় ফাঁসি, জোরকে সরে অতীতকে লাগায় ফাঁসি নেই জানো ভাঙ্গা করে যে ফেরি তার মাথা ধুকে লাগায় সাচ্চা পায় তো মারি লাটা জুটা যখন দুলায় গুস্তা হয়ে যান। ছোট ছোট কথার মধ্যে দিয়ে তিনি উদাহরণ দিতেন প্র্যাকটিক্যাল কাজ, এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ধরি কবির ভাষা বলছে। এক সম্প্রদায় বেশিরভাগ তো জানে ভগবানের অস্তিত্ব নাই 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 করে কাজে যাচ্ছে, কি আছে প্রকাশ করতে পারছে না, সবই বলছে নাই, নিঃশক্তি নিষ্ক্রিয় নিরঞ্জন সব বলছে, তার আছে নাই যদি তাহলে অপারি অপরাধ যেমন শাস্ত্র বলছে অপরাধিত পাদ আছে অপরাধিত হস্ত আছে, গুরু মহারাজ বলতেন কি ভাষা এটা আমার মাথার মতো করে দাও এত মার চরণ দুলার পরে, এই হল তার ভাষা। তাহলে নাই যে বলছে তার চরণ আছে তার ধুলা আছে চরণে ধুলাও আছে, তাহলে অস্বীকার করছে এই ভগবানকে উনি নিশ্চিত করে বলতেন বলো আগে অস্তিত্ব না আগে নাস্তিত্ব, কোনটা সৃষ্টি হয়েছে আগে অস্তিত্ব বা না আগে নাস্তিত্ব, যা নেই তার সম্বন্ধে কোন কথা হতে পারে, যা আছে তাকে সমর্থন করে না বছর করে তাকে উড়িয়ে দেওয়া, তাহলে ব্রহ্ম আছে বলছ মায়াবাদ সৃষ্টি হলো ব্রহ্ম আছে এর স্বীকার করলো, কিন্তু বলছে ব্রহ্ম আছে কিরকম আছে নিষ্ক্রিয় নিরঞ্জন সমস্ত নির্বিশেষ সব কিছুতে নেগেটিভ, তাহলে রইল কি এই জন্য প্রচ্ছন্ন বৌদ্ধ শূন্যবাদ শূন্যবাদ হচ্ছে বৌদ্ধের, আর এটা হল প্রচ্ছন্ন শূন্যবাদ বা বৌদ্ধ বৌদ্ধ মত হচ্ছে ব্রহ্মবাদ কেবল অদ্বৈতবাদ বা মায়াবাদ। ঋকুমারের জীবনে তো আরো হয়েছে মায়াবাদীকে যদি সামনে পেয়েছেন পুরা করেছেন ঘন্টা পর ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা দিন চলে গেছে, অদ্ভুত অদ্ভুত যুক্তি আছে অদ্ভুত কথা আছে, তার মধ্যে যদি তাকে বলে মানব নাম সবিতার দাস যুক্তি গ্রহণ করে তাকে স্বীকার করতে হবে পরাজয় স্বীকার করতে হবে, তার থেকে একদম অস্থির ফেলে দিতেন না শুক্রাজ তার সম্বন্ধে বলতেন পরম গুরুদেবের কাছে অরে বাবা এ ছেলে যেমন সেমন ছেলে না, এতে লোকের পেটের ভিতর থেকে প্রশ্ন বার করে নেয় প্রশ্ন বার করে আমার নিজেই উত্তর নাসির মহারাজ এবার প্রচারে গেছেন বলছেন মহারাজ এদের হরি কথা বলে কোনো কাজ হবে না, কেন সাধুর কথা তো হরি কথা এদের বললে উদ্ধার হবে না, কেন ত্রিক মহারাজ বলছে কেন সব চিনি মাখান না, চিনি মাখান ওরা যতই করেন কিছু হবে না, রূপা তো বলছে চল্লিশ মুহূর্তে হয়ে গেলে আর ওদের ঘাটু ওগুলো বিষয়ের পোকা ওরা জানবে করবে না, তাই তিনি করবেন শব্দটি বলেছেন সিনেমা কেন ওরা এখানে কোন হরিকথা বলবে না, এই মানুষ অন্তর পরমগুরুদের কাছে সব রিপোর্ট করতেন গুরু মহারাজের আর কথা অনেক আছে, আমি একটু কোন সময় তিনি মহারাজের দিকে এগিয়ে যাই, যদিও আমাদের যে তিন মহারাজ এই স্তম্ভ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর কাউকে বাদ দিয়ে কেউ যদি পূর্ণ হতে পারে কেন তিনটে হরিগুরু বৈষ্ণব যেমন তিন তত্ত্ব যেমন তিন তত্ত্ব এই তিন তত্ত্ব নিয়ে একটা তত্ত্ব হয়েছে
বস্তু লাভ করতে গেলে এই তিনজনকে দিতে হবে, কাউকে বাদ দিলে আর পিছিয়ে হতে হবে। তিনটে হলো পরম্পরা সম্পদ, এনার প্রতিশোধ। ভগবানের যেমন প্রতিশোধ আমাদের তিনটি সম্পদ দিয়ে গেছেন পরম গুরু মহারাজ, এই সম্পদের উপরে সমস্ত গৌরীব রাম সমিতি সমস্ত জীবগুল সব নির্ভর করে আছে। তাকে বাদ দেওয়ার কাকে রাখবো, বহু বিতর্ক হয়েছে, কার দিকে পক্ষ রাখবো, কার দিকে বিপক্ষে যাব। গুরু মহারাজের কাছে লাস্টে মীমাংস হরিগুরু বৈষ্ণব দিনের স্মরণ, দিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশ। কাকে বাদ দেবে? হরিকে বাদ দেবে? গুরুদেবকে বাদ দেবে? বৈষ্ণবকে বাদ দেবে? একজনকে বাদ দিয়ে আর দুজনকে নিয়ে চলবে? বলেন তিন তত্ত্ব লাগে, সম্বন্ধ অভিনয় প্রয়োজন, তিন তত্ত্বই লাগে। তিনজন না হলে কখনো পূর্ণ হয় না। চৈতন্য ভাগবত যেমন চৈতন্য চৈতন্য না পড়লে পূর্ণ হয় না, চৈতন্য মহাপ্রভুর জীবনে জানা যায় না। শুধু চৈতন্য ভাগবত পড়ে চৈতন্য মহাপ্রভুর জীবনে জানা যায় না, তার চৈতাবলী জানা যায় না, চৈতন্য চৈতাবলী তো জানতে হবে। ভাগবতের কাছে গিয়ে বলছেন, ভাগবতের কাছে অনুশীলন করো, তার পদাশ্রয় করো, যাও ভাগবত পড়ো গিয়ে বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। চৈতন্য ভক্তের দীর্ঘকর সঙ্গ, তবে তো জানিবে সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ, আর তো সমুদ্রের মধ্যে পড়ে আছে বিশাল পণ্ডিত বিদ্যুৎ বিদ্যমান সব, আর আমি মতগুলো পেঁচাল পড়ে যাচ্ছে, পেঁচাল পড়ে যাচ্ছে। শুনছে কেন? আমি তো সম্মিলিত হয়ে যাই, কেন আমার এইরকম পেঁচাল শুনছে? ওই গুরুবর্গের বাণী শুনে তার মধ্যে মিস করা আছে। ওর জন্য শুনবার জন্য আমাকে বিরক্ত করছে, তুমি বলো তুমি বলো। আমি বলি আমার গলা ছিঁড়ে গেছে, তো মহারাজ বলে না আমরা বলো, বলি রক্ষা হয়ে বলে না তোমার গল্প। এমনই সিনেমা এমন ভাবে মহারাজের সঙ্গে তো বহুদিনের সম্পর্ক আমাদের, পরে পরে বলবো। গুরু মহারাজের এইরকম সব অদ্ভুত চরিত্র। ওইখানে যখন আমি প্রায় 71 লাস্টের দিকে আমি মঠে এসেছিলাম, তারপরে মহারাষ্ট্র কোন ওখানকার প্রশাসক ত্রিবিক্র মহারাজ চাষ সবে বেরিয়ে গেছে, চলে গেছে। ত্রিবিক্র মহারাজ কি আমি কখনো জানি না, আমার অনুভব নাই। গুরু ভাইরা সব বলেন, গুরু বলব টাকা গুরুরা তারা শোনান, তাদের মুখ দিয়ে শুনি, কিন্তু আমার অনুভব নাই। গুরু মহারাজ অনুভব আছে, যে তার কাছে আছি, মহারাজের কাছে, মহারাজের পাশের ঘরে কাছে রেখে দিলেন। ওই আপনি যখন চোখে মনি করে রেখে দেন, তখনও বলে না মহাসমস্যা। ছোটবেলা যদি কোনো বাচ্চা ছেলেকে আদর করতে চাই, বাচ্চা ছেলেকে, ও তোমার একটা বাচ্চা লাগবে, লাগবে বাচ্চা, আমার শাসন করতেন, আমার স্নেহ করতেন, আবার বুঝিয়ে দিতেন, বলে বেশি চলিও না, তাহলে আবার পিছিয়ে দেবো। আমি আগলে আগলে রাখছি তোমাদের, মঙ্গল আরতি যদি না যায় তো মহারাজের পুজোর জল আর থাকবে, সব দিয়ে ফেলে দিলেন, শীতকালে বিচারের উপর ফেলে দিলেন। আর কি দিন দিয়ে জমা করলেন, বললে আজকে খাওয়া বন্ধ, প্রথমে বললো জল খাবার বন্ধ, তারপরে খাওয়া খেতে দেখে কোথায় যেতে হবে? আমি মঙ্গল আরতি শাসকের এমন শাসক করিয়ে দেবে, করতে না চাইলেও করিয়ে দেবে। শ্লোক মুখস্থ, শ্লোক উচ্চারণ করতে পারি না, সংস্কৃত কথা বাংলা ভালো করে বলতে পারি না, মুখে গুলি করে বলে সংস্কৃত মুখস্থ করবো, আমি আবৃত্তি করবো, আমি স্বাস্থ্যতর করবো, আমার কিছু দিন দৌড়ো, কিছু দিন দৌড়ো, আমার সমস্যা আবৃত্তি করতে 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 আমার গুলি বেরিয়ে গেছে। তোতাপাখির মতো শিখিয়েছেন, বলো রাধে কৃষ্ণ বলো, বলবো না তোকে বলাচ্ছে, বলিয়ে বলিয়ে বলি বলি শ্লোক, তারপর দেখছি সরল হয়ে গেছে। আর কোন অসুবিধা নেই, বড় পন্ডিত একটা রেখেছেন আশুতোষ মুখার্জী, মহারাজ রেখে দিয়েছেন, যা আমার কাছে সমষ্টির উপর ওর কোনো বাড়তি কথা শুনবে না, কথা শুনবে আমার কথা, হৃদয়ে থাকবে আমার, গুরুদেবের বাণী উন্নত হৃদয়ে রাখবে, ওদের কথা ওইখানে রেখে দেওয়া হবে। সংস্কৃত ওই ভাঙাচরটা শিখে আসবে, সন্ধি সমাজ ধাতু ইত্যাদি প্রত্যয় সব শিখে আসবে, তাহলে সরল। তো তখন ফাইভে পড়ি কি সংস্কৃতের সহজই, তো ছেলে ছেলে তখন স্কুলে পড়াবে না, কতই গা স্কুলে কাউকে বিদ্যালয় দেওয়া হবে না, কেন না দিলে সব ওইখান থেকে সব বাইরে সংগ্রহ হবে, তোমার সব মানুষ মানুষ বসার শুদ্ধ হবে। সেই সুযোগ বন্ধ হয়ে গেছে, আমার পূর্বে ওই ধীর কৃষ্ণ মধ্য বিজয় ওই দাদা পদক বহু বড় বড় করে নিয়ে এসেছে, বহু দক্ষ হয়েছেন, কিন্তু তারা আজকাল নেই, কোনো ভগবান
তাদের দেখেছিও প্রচার করতে গিয়ে কি বিঘাট হয়ে গেছে, প্রচার করতে গিয়ে আর সেই উদ্ধার করে আনতে পারবে, উদ্ধার করতে গিয়ে নিজে খুব বিপদ আমাদের উঠতে চলতে কিনতে বিপদ। বিশ্বামিত্র বিপদে পড়েছিলেন একটু ওই হাওয়াকে, শাড়ির হাওয়াকে, আর আমাদের শাড়ি তো নয় আর শরীরে সে হাওয়া আমরা গুরুবার বলছেন আমি গুহ দিয়ে রাখবো গোবিন্দ পুজোর কবিতা নারাবত্ত প্রথম। এইটা ছিল পরম গুরু মহারাজের ওই যে বাণী, সারা জীবন তিনি ওই কথাই প্রচার করেছেন, গোবিন্দের পুজোর দ্বারা রক্ষিত হচ্ছে নারাবত্ত, বৈষ্ণবের বাবুর দ্বারা রক্ষিত আমরা। বাবু থেকে বেরিয়ে গেলে একটা সেকেন্ড লাগবে না, কোথায় চলে যাবো খুঁজে পাওয়া যাবে, নাম নিশা ফিরতে যাবে। আমি বলছি মহারাজ শুনছেন, মহারাজ সব জানেন, তবু আমার কাছে পেশাল শুনবেন, আমি বাঁচাবো, আমাকে বাঁচা করে দিচ্ছে বলি আওয়াজ, ওই শুনবেন আমি আনন্দ পাবেন, শুনবেন তবু ভুল বললেও আনন্দ পাবেন, ঠিক বললেও আনন্দ পাবেন, আমরা মনে লোকা ঠিক এটা পাবেন। এমনই উনি শিখেছেন ওনার ভুলি, উনি ছিলেন আমার প্রথম শিক্ষাগুরু, গুরুপাদপদ্মে দেহ সমর্পণ করেছি ঠিক কথা, কিন্তু গুরুপাদপদ্ম আমার শিক্ষাগুরুর কাছে পাঠিয়েছেন, দীক্ষাগুরু শিক্ষাগুরু এই নিয়ে বহু মতবাদ হয়েছে, ভীষণ ভেঙে যাবে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সামঞ্জস্য সেই গুরুপাদপদ্ম সবাই শিক্ষাগুরু দীক্ষাগুরুর মধ্যে সামঞ্জস্য করা যাচ্ছে, কে বড় কে ছোট, ভিগুকে হবে ভিগুতে একজনের হতে হবে, কে সমাধান করবে, ভিগু কে সমাধান করেছে, ব্রহ্মা বড় বিষ্ণু বড় না শিব বড়, তা আমাদের অতীত তত্ত্ব আছে সেই একই সমস্যা আমরা করেছি, সমাধান করেছে শিষ্যদের গুরু মহারাজ শেষ মহারাজ, বিক্রম মহারাজের কথা শুনলে এখানে একটা লোক বসবে না সব পাওয়া মহারাজের কথা শুনতে বিশ্ব আইনের বিনস্ব বকির গণটি আমাদের কীর্তন শিখিয়েছেন, আর চিন্তা করে খালি হবে যখন কীর্তন করবো ভজবে মন মহারাজ দৌড়ে এসে ঠিকই ধরে টানা কেন গলা ছিঁড়ে যায় ডক্টরে, এটা ধীরে ধীরে পর শান্ত হয়ে পর করতে করতে খালি হলো এখন আবার নিজে সুর শেখাবে ভুল ধরিয়ে দেবেন। আমাকে ছোটবেলায় একটা প্রশ্ন করেছিলেন, আমি মজা করার জন্য বলেছি সবাই হেসে ফেলেছে, মহারাজ প্রশ্ন করছে এক কেজি তুলো আর এক কেজি লোহা কোনটা ভারী হলো তো বাবা, আমি ছোট বাবা কাকে প্রশ্ন করবে আমাকে, আমি তো জানি কোনটা ভারী আর কোনটা, তখন আমি বলছি তুলোটা হালকা আর লোহাটা হালকা, সমস্ত সবার আনন্দ হয়ে গেছে, ওই মজা পাওয়ার জন্য আমাকে ভারিতে এক কিলো, এক কিলো সবটাই এক কিলো, সবটাই এক কিলো সমান, শুধু এই কথা শুনবার জন্য মানুষ ভাত দিয়েছে, বলো এক কিলো আমি বলো সরলগতি করে বলে দিচ্ছি, আমি বলে কিলোটা হালকা, তোমার কেন আর কিলোটা কোনো আঘাত নিয়ে আছে ওই জন্য একটা হালকা বোধ যুক্তি আমার আছে, আর মহাদা ছোট শরীর সেটা ভারী বোধ হালকা বলে না মারা, এই সমস্ত আছে, বহু মজা হয়েছে বহু আনন্দ হয়েছে, বহুবার নামিয়েছেন নিজেও কাঁদছেন আমাদেরও কাঁদাচ্ছেন, শ্লোক শেখাবেন সমস্ত সংস্কৃত শ্লোক গুলো শেখাবেন, ক্লাস দিচ্ছেন ওই দোকানায় ঘরের সামনে জিজ্ঞাসা করছেন রাত্রে দণ্ডবোধ করেছে প্রণাম করেছি, বলো তো তোমার পিতাকে, বলো তো তোমার বাবা আমার নাম কি, যে যেমন পাচ্ছে যার যার বাবার নাম বলছে কেউ ঠিক বলছে, তখন বলছে এটাই বলছে তোমার পারমার্থিক জীবন মানে পাপতই হচ্ছে সেই হচ্ছে আমরা গেলাম তোমার পিতা, আমি পালক পিতা, তিনি আমার দৈব পিতা, দীক্ষা দান করেছেন, তিনি দিব্য জ্ঞান দান করেছেন, সুতরাং সেই হলো আসল পিতা, আর পিতা ঘুরে যাও ইতিহাস ভুলিল সকল সেবা সুখকে ঘুরে গুরুপাদপদের পদাশ্রয় পেয়ে শরীরের বিশুদ্ধ সাধু সঙ্গকে পূর্ব ইতিহাস মনে না, বিন্দুর থেকে বিন্দু শত বিন্দু হয়েছিল সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছেন, নিয়ে আমাদের এখন বাসাল শুনবেন, বাসাল শুনছেন আমাদের কথা শুনবেন, আমাদের কথা শোনাবেন, তোমাদের অনুভবের কথা বলো, আমরা ছিলাম আমরা তো জানি প্রভুপাল বলতেন যত ছিল নানা গুণে তারা বলো কিন্তু নেই রাস্তে ভেঙে ধরিল কর্তা, তা আমরা সব ওই পর্যায়ে ছিলাম সব তারা ছিলাম এখন ছিল সবুন বন্ধু সব দেখতে পারে,
তার ময়ূর তৈরি করে বিভিন্ন টাইপের সব দুর্বায়নের মধ্যে আমি দেখতে পাই। আবার মহারাজ তাদের তৈরি করছেন ধ্রুব, এইরকম ভাবে আমাদের একটা পরম্পরা ধারা চলছে, এর শেষ নাই, এই অনন্ত যাত্রা, এই অনন্ত যাত্রা এরকম চলবে। আবার যখন একটু কমে যাবে আবার দুর্বল অবতীর্ণ হবে, অবতীর্ণ হয়ে ত্রিকোণের প্রথম যখন ঢিলটা পড়লো তখন বড় যে ঢেউটা উঠলো ওইটাই সব থেকে বড়, তিনি হচ্ছেন ধ্রুব। তারপরে ঢেউটা কমে যাবে, তারপরে ঢেউটা আরো কমে যাবে, ক্রমশ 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 তোমাদের পরে আর একটা আরো আর থাকবে, আবার তখন ভগবান কাউকে প্রেরণ করবেন, কখনো নিজে আসেন কখনো ভগবান আসেন, এসে আবার আন্দোলন সৃষ্টি করতে হবে, আবার বিশ্বব্যাপী জগৎ ব্যাপী। আজ মহাপ্রভুর কথা কে বলছে, মহাপ্রভুর কথা কে যখন একটু দিতে আসি যত নবরাণী গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, মহাপ্রভুর ওই পৃথিবীতে জানি সর্বত্র এক বাংলাদেশ ছাড়, তখন তো বাংলাদেশ অভিন্ন দেশ, ভারতবর্ষের বাইরে কিন্তু তাও জানি প্রভুপদ হয়তো জানি, কিন্তু একটা বিদেশে প্রতিষ্ঠান করেছিলেন ওই গোস্বাই মহারাজ এবং বড় মহারাজকে পাঠিয়ে ইংল্যান্ডে একটা আশ্রম করেছিলেন, কৃষ্ণ ভবন আন্দোলন তবে না ছিল কে চৈতন্য মহাপ্রভু, তবে না ছিল কৃষ্ণ ভগবান, কৃষ্ণ আর কৃষ্ণ আর খ্রষ্ট এই দুটো কে, এই পার্থক্য করতে পারে বহুদিন পার্থক্য করতে পারেনি, এখন চিন্তিত করে ফেলেছে, এখন কৃষ্ণ না কৃষ্ণ আর কৃষ্ণ এই কিছু দুটা এনেছেন গুরু বলব, পরবর্তীকালে মহাদেবের উপর করে দিচ্ছেন গুরু বৈষ্ণব তার উপর দায়িত্ব দিয়েছেন, সেই বিরুদ্ধ অবস্থা যখন ডেকে একদম পড়ে যাওয়ার অবস্থা হয়েছে পক্ক হয়ে গেছে, সেই বাগানে ওই রাজনীতিকে আর ধর্ম জগতে যত পেকে পেকে শুরু হয়ে যাবে তাদের নিয়ে কাজ, তার আগে কেউ বুঝবে না, যত পুরনো হবে তত সাপ ওই পুরনো চাপ হবে, আর সেই অবস্থায় আগে তো মহারাজের কত বলা হতো মহারাজ আপনি বাইরে বেরোন প্রচার করেন এত আপনার বাণী সুন্দর হিমবৃতি, আপনি তো কবিরকুণ্ডের কি শুনবেন মধুর কীর্তন শুনলে আবিষ্ট হয়ে যায় আমরা, আমরা অপজন মুক্ত হয়ে যায় জগৎ মুক্ত হয়ে যায়, কিন্তু কিছুতেই দরজায় বাইরে বেরোন, ভজন কর নিজে ভজন করো অন্যকে করা, বাকি লোকের চিন্তা জগতের চিন্তা তোমার করতে হবে না, ঈশ্বর ইচ্ছা যখন হবে তখন তোমার মনে মাথা রাখা ভিক্ষা যেতে হবে না যাব তাই হবে তাই লাভিও দিচ্ছেন আলিম এইসব অনুভবই আছে তারা সবাই জানে কি কঠোর শাসন আমাকে অবশ্য কোনোদিন সমাজে কোনোদিন দেন দিন কিন্তু বহু দিয়েছে এখানে সব অনুভবই আছে কেউ পারেনি চলে গেছে আর সহ্য করতে পারেনি, মহারাজের সেবক ছিল লক্ষ্মণ প্রভু তার নাম হয়ে গেছিল মহারাজ দখল করে নিয়েছিল, মহারাজ লক্ষ্মণের মধ্যে আত্মসাত হয়ে গেছে যা বলে লক্ষ্মণ মহারাজ ভাই নাম হয়ে গেছিল রামের ভাই এইরকম গুরু মহারাজের জীবন হয়েছে এনার সেবা কৌশলটা আমরা সুপ্রাণপুর মাধ্যমে জানতে পারি, গুরু মহারাজ সেই সেবকের জন্য তিনি অজর নয়নে ক্রন্দন করছেন গোপনে গোপনে ক্রন্দন করছেন, এত সেবা কৌশল এত পুত্র বৎসল আজকেরও মহারাজ পুত্র বৎসলের পড়ে গেছে, তখন আমাদের খুব পীড়াচ্ছেন তারা করছেন দণ্ড নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছেন, আর আজকের মহারাজ পুত্র বৎসলের সেবা বৎসলের আবার দেখা গেছে আজ এখন ফলে মহারাজ বলতে কি মাঠে যাচ্ছেন কেন আমার আদেশ যদি কেউ উল্লঙ্ঘন করে চিরতরে চিরতর বিলীন হয়ে যাবে কত জন্ম পিছিয়ে যাবে, সেই গুরু মহারাজের সেই একই ফর্মুলা তিনি শাসন করতে পারেন কিন্তু কেবল সেবই দিয়েছেন, তার কারণে অপরাধ হলে শেষ এর পর আর না, তিনি বলতেন আমার কেউ শিষ্য নয় আমার দুটো একটা শিষ্য আছে, শাসন যে মানে না সেটা শিষ্য কিছু মানছি না মানো না করে বলে তো সব জগৎদেবতার কথা হচ্ছে, আমি তো মানব তুমি তো মানব তুমি তো প্রথমে প্রতিজ্ঞা করেছো মানবো মানব মানে মানবো তাহলে মানছি না মানব না প্রতিজ্ঞা করছো, তুমি যদি না মানো তোমার কথা কেউ জগতে মানো আগে মানতে শেখো দিন দিন হো গুরু বৈষ্ণবের আনুগত্য বিধান করো, গুরু বৈষ্ণব পরিচিত করে দিলেন সব পরিচিত দিলীপ কমলা এজেন্টের মাপ লাগিয়ে দিলাম আমরা একটা বস্তা দিলাম তিলক লাগিয়ে দিলাম প্রতিষ্ঠানের পরিচয় পত্র দিলাম সমস্ত জগৎ তোমার সুনাম জয় নাম
তোমার জয় জয়কার করবে, আর টের মনটা কেড়ে নিই তোমার খানা পড়ি মূল্য নাই, এইটা অনুভব করতে হবে। বলছে পুকুরের লেজে যদি আমি রসিদ বইটা ফেলে দিই সে গিয়ে তোমাকে বেশি কালেকশন করে নিয়ে আসতে পারে, কিরকম অনুভবের কথা সেটা সাথে পাবে। আজ তারা নাই অনুভব করি, এর চেয়ে কত কত কথা বলেছে, কখনো রুঢ় হয়ে গেছে, কখনো বাদবিতণ্ডা হয়েছে আমার সঙ্গে, তো তার খোঁজ সম্পর্ক বহুদিন তার কাছে দেখেছি, স্নেহ বেঁধে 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 কখনো হয়তো মানবিমান হয়েছে, আবার সমাধান করেছেন, আবার বীর ছাড়ছেন, মহারাজ শাসনও করেছেন, আবার কাছে টেনে নিয়ে হচ্ছে আমার মাথায় পোকা আছে ওই মাঝে মাঝে জেগেও, তখন আমি মারধর করি তোমাদের শাসন করি, তোমরা তো সব বৈষ্ণব, হাত পা টেনে নিয়ে কাঁদতে লাগলেন, নিজেও কাঁদছেন আমরা কাঁদছি, আবার স্নেহ দিচ্ছেন, সেই ভুলিয়ে দিল সব। এমনই গুরু বৈষ্ণব এইটা নিজস্ব অনুভব করে যত মিশবেন যত ঘনিষ্ঠতা হবে তাতেই কেবল অনুভব হয়েছে, বাকি লোক শুধু হায় হায় করতে হবে। এখনো বলছেন যে মহারাজ প্রতিষ্ঠিত আছেন, প্রকাশিত আছেন, কতদিন তিনি থাকবেন কেবল তিনি বলতে পারেন, যখনই দেখবে জগৎ বঞ্চনা অপেক্ষা করছেন, গুরু মহারাজ যখন তার প্রতি অবহেলা হচ্ছে তখন তিনি মৌন হয়ে গেলেন, তুষ্টি ভাব দিলেন, ভগতের নিরোধন আশ্রম আছে তাদের থাকে সদা মন, এই যে মৌন নিলেন ওই তিনি আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিলেন, তিনি সব জানেন সব বোঝেন, বলছেন না আমি কোনো সিদ্ধান্ত আনব, নিউট্রাল হয়ে গেলেন, নিজেকে নিউট্রাল বলতে রাখলেন, আমি নিরপেক্ষ। আর ত্রিবিক্ষ মহারাজ ছিলেন নেগেটিভ বন্ধু, আমরা আমার বিচারে তিনি ছিলেন নেগেটিভ, তিনি ব্যতিক পদ্ধতি সব দেখাবেন, আর মহারাজ ছিলেন অন্যায়বাদী, তিনি হচ্ছেন পজিটিভ কথাই খালি ভালো বলে পজিটিভ শোন, ভগবান কি সেইটা জানো, নেগেটিভের কথা ছাড়ো, ত্রিবিক্ষ মহারাজের নেগেটিভটা কি আর জানো, পজিটিভটা পরে পজিটিভটা অনর্থ নিবৃত্তির পরে তবে আস্তে আস্তে এগো, আগে অনর্থ নিবৃত্তি হোক, দ্বন্দ্ব মতভেদ সবার মধ্যে বহু কিছু হয়েছে, কিন্তু আমরা উপমান উপলব্ধ